পৃথিবীর সবচেয়ে বড় যাত্রীবাহী বিমান এয়ারবাস A380। নামটা একটু খটমটে বটে। 2 তলা বিশিষ্ট এ প্লেনের নির্মাতা এয়ারবাস কোম্পানি। প্লেনটি প্রথম উড্ডয়ন করা হয় 2005 সালের 27 এপ্রিল। তবে বাণিজ্যিকভাবে প্রথম কার্যক্রম শুরু হয় 2007 সাল থেকে। এটি বিশ্বের সবচেয়ে বড় এবং প্রশস্ত যাত্রীবাহী বিমান। এ বিমানের এমন কিছু বৈশিষ্ট্য আছে যা অন্য বিমান থেকে একে আলাদা করেছে। প্লেনটির দৈর্ঘ্য 72.7 মিটার এবং উচ্চতা 24.1 মিটার। তবে প্লেনটির ডানার দৈর্ঘ্য সবচেয়ে বেশি 79.8 মিটার। সংখ্যা দিয়ে হয়তো পুরোপুরি বুঝতে পারছেন না প্লেনটি কত বড়। জিরাফ নিশ্চয়ই দেখেছেন আপনারা। এটি 2টা জিরাফের উচ্চতার সমান। 2টি বোয়িং 737 প্লেন একটা অন্যটার উপর রাখলে এ প্লেনের উচ্চতার সমান হবে।